বন্ধুগণ, আমরা গিয়েছিলাম শপিং করার জন্য। মাঝ পথে আমরা ব্রেক করেছি। কি যে বাতাস! চারপাশে পাট ক্ষেত। আমরা এই যে ব্রেক করেছি, আমার প্রিয়তম পানি পান করছে। এই সুযোগে আমরা সুন্দর গান বলছে। দেখেন কত সুন্দর পরিবেশ, চারপাশে পাট ক্ষেত। এই যে গ্রামের মধ্যে এটা হচ্ছে পয়দা বাজার গয়েশপুর। এই জায়গাটার নাম পয়দা বাজার গয়েশপুর।